আসসালামু আলাইকুম। প্রবাস ভবনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রিজের রাবার শক্ত হয়ে গেলে আমরা কি করতে পারি। কারণ ফ্রিজের রাবার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এই রাবারটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু দরজাটা আটকাতে চায় না। তো সেই ক্ষেত্রে আমরা খুব কম সময়ে এবং সামান্য একটু উপকরণে যেটা আমাদের হাতের কাছে থাকে সেটা দিয়েই আমরা এই রাবারটাকে ঠিক করে ফেলতে পারি। কারণ আপনারা যারা ফ্রিজ ইউজ করেন তারা জানেন যে রাবারটা শক্ত হয়ে গেলে দরজাটা নষ্ট হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার আগে একটু বলি যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমি চুলাতে একটা পাতিল বসায় দিয়েছি এবং পাতিলের মধ্যে আমি পানি দিয়েছি যতটুকু পরিমাণে আমার পানি লাগবে। তো আমি আরেকটা কথা বলে নেই যে আমার একটা ভিডিও আছে যেটা হচ্ছে ফ্রিজের রাবার পরিষ্কার। তো ওই ভিডিওতে এক আপু কমেন্ট করেছিল যে এই প্রসেসিংয়ে গেলে রাবারটা শক্ত হয়ে যাবে কিনা। তো না, শক্ত হবে না। এটা হচ্ছে ওই আপুর প্রশ্নের উত্তর। আর এজন্যই আমার মাথায় আসলো যে আমি যদি শক্ত হয়ে গেলে কি করা লাগবে, মানে যাদের ফ্রিজের রাবার শক্ত হয়ে গেছে তো তারা কি করতে পারে, সেই চিন্তা থেকেই আমি এই ভিডিওটা করছি। তো এই সামান্য এই কাজটুকু করলেই আপনারা ফ্রিজের দরজার যে রাবারটা সেটা আপনারা ঠিক করে ফেলতে পারবেন, শক্ত রাবারটা। তো তার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি পানি পাতিলে। তো পানিটা জাস্ট কুসুম গরম করতে হবে। পানিটা কুসুম গরম হয়ে গেছে। তো এটা বোঝার জন্য আপনি জাস্ট একটু আঙুল দিয়ে দেখবেন যে পানিটা কুসুম গরম কিনা। যখন দেখবেন আঙুলটা দেওয়া যায় কুসুম গরম, সেই পর্যায়ে আপনি চুলার জালটা বন্ধ করে দিবেন। এখানে আমি একটা মগ নিয়ে নিয়েছি। তো এই মগটা এই ধরনের মগ নেবেন যাতে পানিটা ঢালতে সুবিধা হয়। এই যে ভালো করে দেখে নেন। তো এখন আমি পাতিল থেকে কুসুম গরম পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর যেটা করতে হবে যে এই কুসুম গরম পানিটা শুধুমাত্র এই যে এভাবে দিয়ে দিতে হবে রাবারের উপরে। এটা কিন্তু অনেক বেশি গরম করা যাবে না কুসুম গরম পানিটা। নিচে আমি একটা কাপড় দিয়ে নিয়েছি যাতে পানিটা, যেহেতু আমার কার্পেট আছে সেক্ষেত্রে পানিটা যাতে বেশি দূর না যেতে পারে, কার্পেটটা না ভিজে যায়। তো এভাবেই দিলে আপনাদের দেখবেন যে রাবারটা ঠিক হয়ে গেছে। তো ছোট্ট এই কাজ করলেই আপনাদের রাবার ঠিক হয়ে যাবে। কারো কাছে যদি মনে হয় যে এই পানি ঢালা এই জিনিসটা কঠিন মনে হয়, সেই ক্ষেত্রে কিংবা ঝামেলার মনে হয়, সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন যে রাবারটাকে খুলে তারপরে পাতিলে যে আমি কুসুম গরম করেছি এই পাতিলের মধ্যেই আপনারা রাবারটা দিয়ে কিছুক্ষণ রাখবেন, তারপরে আবার রাবারটা ফ্রিজে দরজার সাথে লাগায় নেবেন। সেটাও কিন্তু সম্ভব। দুটা ওয়েই আপনারা করতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।